সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই কৃষি পরিবার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার জাঙ্গির গ্রামের একটি ছাগলের খামারে। এই ছাগলের খামারটি গড়ে তুলেছেন মোহাম্মদ শিমুল ভাই। তো এই খামারটি কতদিন আগে কতগুলো বাচ্চা দিয়ে শুরু করেছে এবং বর্তমানে তার খামারে কতগুলো ছাগল আছে সেই সম্পর্কে বিস্তারিত জানবো। তো তার আগে চলুন খামারটি ঘুরে দেখে আসি। আসসালামু আলাইকুম শিমুল ভাই। সালাম। কেমন আছেন? ভালো। তো আপনার এই খামারটি কতদিন আগে কতগুলো বাচ্চা দিয়ে শুরু করেছেন? 3 বছর আগে দুইটা নিয়ে। 3 বছর আগে 2টি ছাগল নিয়ে শুরু করেছেন। তো বর্তমানে আপনার খামারে কতগুলো ছাগল আছে? বাচ্চা নিয়ে 16টা, 6টা বাচ্চা আর 10টা বড় ছাগল। 6টা বাচ্চা আছে আর বড় ছাগল আছে 10টা, টোটাল 16টা। তো আপনার এই খামারে কি ধরনের খাবার দিয়ে থাকেন ছাগলগুলোকে? ভুসি, গম, খুদ, ঘাস। ভুসি, গম। তো আপনার এই খাবার বাবদ দৈনিক কত টাকা খরচ হয়? 250 টাকার মতো। খাবার বাবদ 250 টাকার মতো দৈনিক যদি খরচ হয় তাহলে মাস শেষে খরচ হচ্ছে প্রায় আপনার 7500 টাকার মতো খরচ হচ্ছে। তো আপনার এই ছাগলগুলো পালন করতে কি ধরনের অসুবিধার সম্মুখীন হতে হয়? বিশেষ করে ঠান্ডা, জ্বর এগুলোর অসুবিধা। আর কোনোটা ঠান্ডা জ্বর হলে আপনারা কি ধরনের পদক্ষেপ নেন? ভ্যাকসিন, ট্যাবলেট, ঔষধ। ঠান্ডার জন্য কি ভ্যাকসিন দিতে হয়? মানে শীতের সময় বিশেষ করে ঠান্ডা লেগে থাকে, সেজন্য কি শীতের আগেই ভ্যাকসিনটা? না, শীতের মধ্যে ভ্যাকসিনটা দেওয়া হয়েছে। শীতের মধ্যে ভ্যাকসিন দিতে হয়। তাছাড়া ঠান্ডা জ্বর ছাড়া ছাগলের কি ধরনের রোগ হয়ে থাকে? এমনি জ্বর, ঠান্ডা ঠান্ডা জ্বরটাই বেশি হয়ে থাকে। তো এর মধ্যে কি আপনার বড় ধরনের কোনো রোগের সম্মুখীন হয়েছেন এই খামারে? না। মানে ঠান্ডা জ্বর ছাড়া অন্য ধরনের কোনো সমস্যা হয়নি। তো আপনার এই খামারে এখন 16টি ছাগল রয়েছে, এগুলো পালন করার জন্য কি এক্সট্রা কোনো লোক রেখেছেন? না। এগুলো কি দেখাশোনা করেন আপনি নিজে? তো আপনার এই ছাগলগুলো পালন করার জন্য যে শেডটি তৈরি করেছেন, ওই শেডটি তৈরি করতে কত টাকা খরচ হয়েছে? 5,500। 5,500 টাকা। ছোট আকারে শেডটি তৈরি করেছেন, 5,500 টাকা দিয়ে শেডটি তৈরি করেছেন। তো আপনার এই বাৎসরিক এই ছাগলগুলো পালন করার পরে বাৎসরিক কত টাকা লাভ হয়ে থাকে এখান থেকে? এই জায়গায় ফার্ম তো মনে ছোট, ঠিক আছে, মাসে বাৎসরিক আয় হয় মনে করেন 30 থেকে 40 হাজার টাকা। মানে ছোট আকারে এখন বর্তমানে আপনার বাৎসরিক 30 থেকে 40 হাজার টাকা লাভ হয়। তো ভবিষ্যতে আপনার এই খামারটা কি বড় করার পরিকল্পনা আছে? হ্যাঁ। তো আপনার এই খামারটা কি এখানেই রেখে বড় করবেন নাকি পাশাপাশি অন্য কোথাও নিয়ে যাবেন? ভারী যখন বড় আছে এই জায়গায় করবো। বাসায় খামারটি বড় করবেন। তো এই খামারটি আপনার কতটুকু বড় করতে চান? ভবিষ্যৎ পরিকল্পনাটা যদি আমাদের সাথে শেয়ার করেন। 25 থেকে 30টা। 25 থেকে 30টা। তো আপনার এই খামারে কি কি জাতের ছাগল রয়েছে? আপনার পাকিস্তানি আছে, গুটি আছে, ইন্ডিয়ান, আর পাকিস্তানি পাটনায় আছে। আচ্ছা, এখন আপনার খামারে যে বড় ছাগলটা আছে, বড় ছাগলটার দাম কত? এটার দাম আছে আপনার 40 থেকে 45 হাজার টাকা। 40 থেকে 45 হাজার। আর বাচ্চাগুলো যখন বিক্রি করেন তখন কতদিন বয়সে হলে বিক্রি করেন? 6 মাস হলে। 6 মাস হলে বাচ্চাগুলো বিক্রি করে দেন। তখন 6 মাস বয়সে বাচ্চাগুলোর দাম কীরকম থাকে? 6 থেকে 7 হাজার। 6 থেকে 7 হাজার। তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে 30 থেকে 35টি ছাগল পালন করা। তো এখন বর্তমানে আপনার খামারে 16 পিস ছাগল আছে, মানে বাচ্চা সহকারে 16 পিস থেকে বাৎসরিক আয় হচ্ছে আপনার দেখা গেছে 30 থেকে 40 হাজার টাকা। এটা বাজার রেটের উপর নির্ভর করে। তো এতক্ষণ আমাদের সাথে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি অনেক ভালো থাকবেন। আচ্ছা, আপনাকেও ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ কথা বলে জানলাম, এই খামারের মালিকের সাথে কথা বলে জানলাম যে এই খামারে মোট 16টি ছাগল রয়েছে। এর মধ্যে বড় ছাগল রয়েছে 10টি এবং বাচ্চা ছাগল রয়েছে 6টি। তো এই ছাগল পালন করে বছর শেষে 30 থেকে 40 হাজার টাকা লাভ হয়ে থাকে। এবং এই খামারের মালিকের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যে 30 থেকে 35টি ছাগল পালন করবে এবং এই খামারটি বড় আকারে গড়ে তুলবে। তো এতক্ষণ ধরে আপনারা কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।